হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল শিক্ষা সঙ্গম। তো গ্রুপ সি ও ডি নিয়ে তিনটা কোশ্চেন এখনো তোমাদের মাথায় ঘুরছে। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে, স্যার আমাদের রেজাল্ট কবে দিতে পারে? দু নম্বর কি, আমাদের কাট অফ কত যেতে পারে? তিন নম্বর কি, গ্রুপ ডি এর তো শুধু ইন্টারভিউ রয়েছে, কিন্তু গ্রুপ সি তে ইন্টারভিউর সাথে কম্পিউটারে টাইপিং টেস্টও কিন্তু রয়েছে। তো এই কম্পিউটার টাইপিং টেস্টে কত হলে বা কত কাট অফ এলে আমি দিতে পারবো? এখন আমি তোমাদের নম্বর বিভাজন, মোট শূন্যপদ সমস্ত কিছু অ্যানালাইসিস করে তোমাদের রেজাল্ট ডেট, কাট অফ সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি একটা একটা করে তিনটি প্রশ্নের সঠিক উত্তর। সবার আগে আমি বলে দিই, গ্রুপ সি এর পরীক্ষাটি 1 মার্চ 2026-এ সম্পন্ন হয়েছিল এবং গ্রুপ ডির পরীক্ষাটি 8 মার্চ 2026-এ কিন্তু তোমাদের সম্পন্ন হয়েছিল এবং পরীক্ষার শেষে তোমাদেরকে কিন্তু ওএমআর এর কার্বন কপি তোমাদের দিয়ে দেওয়া হয়েছিল। ধরে নেওয়া যায় কোনোরূপ ত্রুটি ছাড়াই সুন্দরভাবে সরকার পরীক্ষাগুলি কিন্তু নিয়েছে। এবার আমাদের এই যে পরীক্ষাটি হলো, সেই পরীক্ষাটি কিন্তু প্রায় সবারই ভালো হয়েছে এবং এই ভালো দিক থেকে আমাদের মাথায় চিন্তা এসছে যে কাট অফ মার্কস কত হতে পারে, কারণ এরপরে আমাদের নেক্সট স্টেপের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। যেহেতু গ্রুপ ডি এর ক্ষেত্রে শুধু ইন্টারভিউ রয়েছে, তাই গ্রুপ ডি এর কিন্তু কাট অফ মার্কসটা একটু হাই যেতে চলেছে। আর যেহেতু গ্রুপ সি এর ক্ষেত্রে ইন্টারভিউর আগেও আর একটা স্টেপ রয়েছে, সেই স্টেপটা কি? সেই স্টেপটা হচ্ছে টাইপিং টেস্ট। তো সেই কারণে এখানের কিন্তু কাট অফটা তুলনামূলকভাবে কম যেতে চলেছে। কারণ কি? কারণ হলো টাইপিং টেস্টেও কিন্তু তোমাদের বেশ কিছু ছেলে মেয়ে বাদ যাবে। তাহলে টাইপিং টেস্টে বাদ যাবে, তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। তাই এক্ষেত্রে কিন্তু তোমাদের রিটিন এক্সামের কাট অফটা গ্রুপ সি এর ক্ষেত্রে কিন্তু একটু কম যেতে চলেছে। সুতরাং গ্রুপ ডি এর থেকে গ্রুপ সি এতে কিন্তু স্টুডেন্ট বেশি ডাকা হবে। তো এবার কাট অফ কত যাবে সেটা জানার আগে আমরা জেনে নেব আমাদের রেজাল্ট কবে বেরোতে পারে। তো দেখো রেজাল্ট কবে বেরোবে, ঠিক আছে? তো আমরা এখন ভালো করে বিশ্লেষণ করলে দেখতে পাবো যে আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা, ঠিক আছে, আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা ডিসেম্বরে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত এই এক্সামটি পিছিয়ে গিয়ে মার্চ মাসে কিন্তু তোমাদের কমপ্লিট হলো। ঠিক আছে, মার্চ মাসে কিন্তু তোমাদের এই এক্সামটা কমপ্লিট হলো। পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এবার তাহলে কবে রেজাল্ট বেরোতে পারে? তো তোমাদের ভোট ঘোষণা হয়ে গেছে। তো এপ্রিল মাসে তোমাদের কিন্তু ভোট রয়েছে, ঠিক আছে, এপ্রিল মাসে তোমাদের ভোট রয়েছে। তো এপ্রিল মাসে যে ভোট হচ্ছে, তাহলে এপ্রিল মাসে রেজাল্ট বেরানোর কোনো সম্ভাবনা নেই। মে মাসে কিন্তু সরকার গঠন হবে, তাই মে মাসেও কিন্তু রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই এবং সরকার গঠনের পরেই যে রেজাল্ট দিয়ে দেবে তারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আমরা ধরেই নিতে পারি যে আমাদের রেজাল্ট জুলাই থেকে আগস্টের মধ্যে, ঠিক আছে, জুলাই থেকে আগস্টের মধ্যে কিন্তু দিয়ে দিতে পারে এবং পুজোর আগে কিন্তু তোমাদের নিয়োগ রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ কমপ্লিট করে দিতে পারে। পুজোর আগে কিন্তু তোমাদের জয়েনিং হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো এবারে দেখো, এবারে গ্রুপ ডিতে কত পেলে ইন্টারভিউতে ডাক পাবে এবং গ্রুপ সিতেই বা কত পেলে টাইপিং টেস্টে ডাক পাবে, সেটা আমরা একটু পরে কিন্তু জানবো। তার আগে আমরা এখন জানবো গ্রুপ সি ও ডি এর কাট অফ মার্কস মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরির। দেখো, গ্রুপ সি ও ডি এর কাট অফ মার্কস জানার আগে আমরা কিছু গ্রুপ সি ও ডি এর তথ্য জেনে নেব, ঠিক আছে, এবং এই তথ্যগুলো বিশ্লেষণ করে আমরা ভালোভাবে একদম অথেন্টিক ভাবে আমরা কাট অফটা কিন্তু জানাবো। দেখো, তোমাদের গ্রুপ সির মোট শূন্যপদ 2016-তে ছিল কত? 2358টি, ঠিক আছে, 2358টি। এবং মোট শূন্যপদ 2026-এ কিন্তু তোমাদের রয়েছে 2989টি, ঠিক আছে, 2989টি। মোট যোগ্য প্রার্থী হচ্ছে 1195 জন, ঠিক আছে, মানে এই যে যেটা মোট যোগ্য প্রার্থী বলছি, এই সিটটা কিন্তু তোমাদের মোট শূন্যপদ থেকে বাদ গেলে, ঠিক আছে, যে সিটটা আসবে
সেই সিটটা কিন্তু ফ্রেশার্স প্রার্থীদের জন্য সিট। তাহলে বিয়োগ করলে কত আসছে? 1794। তাহলে এই যে সিটটা দেখছো এইটা কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু সিট। এবারে গ্রুপ ডির ক্ষেত্রে দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে 4488 ছিল 2016 সালে, ঠিক আছে। এবং এইবারে 2026-এ মোট সিট কিন্তু আছে 5488। তাহলে এবারে তোমাদের কিন্তু মোট সিট 5888 রয়েছে। তার মধ্যে মোট যোগ্য প্রার্থী, ঠিক আছে, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স প্রাপ্ত তাদের কিন্তু সিট রয়েছে 2139, মানে তারা 2139 জন রয়েছে। তো সেই সংখ্যাটা বাদ দিলে মোট আসছে 3349 জন। তাহলে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য গ্রুপ ডি তে মোট সিট রয়েছে কত? 3349টি, ঠিক আছে। তাহলে এই তথ্যটা আমরা দেখলাম। এবার আমাদের ফর্ম ফিল আপ কিন্তু প্রায় 15 লাখ মতো, ঠিক আছে। ফর্ম ফিল আপ প্রায় 15 লাখ। তাহলে কম্পিটিশন কিন্তু অনেকটাই হাই হতে চলেছে, মানে এই সিটের তুলনায় ফর্ম ফিল আপ কিন্তু অনেকটাই বেশি। এবার নম্বর বিভাজন, ঠিক আছে, আমাদের গ্রুপ সি ও ডি এ কিরকম ভাবে আমাদের নম্বর বিভাজন, অর্থাৎ রিটেন এক্সাম, ইন্টারভিউ সবকিছুর কিরকম ভাবে নম্বরটা বিভাজন করা রয়েছে সেটা কিন্তু আমরা দেখব। দেখো, গ্রুপ সির ক্ষেত্রে রিটেন এক্সামে রয়েছে 60 নাম্বার, যেটা কিন্তু তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো অলরেডি। এবারে তোমাদের একাডেমিক স্কোর, ঠিক আছে, থাকবে 10 নাম্বার, অর্থাৎ তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে যে একাডেমিক স্কোরটা সেটা কিন্তু থাকবে 10 নাম্বার। তোমাদের অভিজ্ঞতা থেকে থাকবে 5 নাম্বার, এটা কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু নয়, ঠিক আছে। এবং কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউ থাকবে সবার জন্য। তাহলে কম্পিউটার টেস্টটা থাকবে দেখো 15 নাম্বার। তো এখন তোমাদের মাথায় আসছে যে এই 15 নাম্বারের মধ্যে কত তুলতে হবে যাতে আমি জবটা পাই, এবং ইন্টারভিউ 10-এর মধ্যে কত তুলতে হবে, ঠিক আছে, সেটা আমি বলবো। তার আগে কিন্তু আমরা কাট অফটা জেনে নেব। দেখো, তাহলে কম্পিউটার টেস্টে থাকবে 15 নাম্বার এবং ইন্টারভিউ থাকবে 10 নাম্বার। এবারে গ্রুপ ডির ক্ষেত্রে দেখো, রিটেন এক্সাম থাকবে 40, যেটা কিন্তু তোমরা অলরেডি দিয়ে দিয়েছো। অভিজ্ঞতার জন্য থাকবে 5 নাম্বার, যেটা ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু নয়। এবারে ইন্টারভিউ থাকবে 5 নাম্বার, এই ইন্টারভিউটা সবার জন্য রয়েছে 5 নাম্বার। তাহলে এবারে আমরা দেখে নেব গ্রুপ সির ক্ষেত্রে, ঠিক আছে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেটের ক্যাটাগরি ওয়াইজ কত কাট অফ যেতে পারে, ঠিক আছে। দেখো, গ্রুপ সির আমরা কাট অফটা কিন্তু এখন দেখে নেব। মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে গ্রুপ সির কাট অফ কিরকম যেতে পারে সেটা দেখো। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে মেল ক্যান্ডিডেটের কাট অফ হতে পারে 54 থেকে 56, অর্থাৎ 54 থেকে 56 যদি তোমার রয়ে, অর্থাৎ 54 থেকে 56 যদি তোমার আছে, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ এবং টাইপিং টেস্টের জন্য কিন্তু রেডি হতে শুরু করে যাও। ওবিসির ক্ষেত্রে হচ্ছে 52 থেকে 54, ঠিক আছে। এসটির ক্ষেত্রে হচ্ছে 49 থেকে 50, এসসির ক্ষেত্রে 50 থেকে 51, ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু 51 থেকে 52। তাহলে তোমাদের যাদের যাদের এই নাম্বারের মধ্যে ক্যাটাগরি ওয়াইজ নাম্বার রয়েছে তারা কিন্তু অলরেডি এখন টাইপিং টেস্টের জন্য কিন্তু খাটো, কারণ টাইপিং টেস্টটা তোমাদেরকে মোটামুটি 15-র মধ্যে একটা ভালো স্কোর তুলতে হবে। এবারে দেখো, ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরির কাট অফ হচ্ছে 52 থেকে 53 যেতে পারে, ঠিক আছে। খুব বেশি পার্থক্য কিন্তু এবারে হবে না, ঠিক আছে, ওই 2-3-এর পার্থক্যই থাকবে মেল আর ফিমেল ক্যান্ডিডেটের মধ্যে। তাই ইউআর ক্যাটাগরি ফিমেল ক্যান্ডিডেটের কাট অফ কিন্তু 52 থেকে 53 হতে পারে। ওবিসির ক্ষেত্রে 50 থেকে 51, ঠিক আছে। এসটির ক্ষেত্রে 46 থেকে 48-এর মধ্যে কাট অফ থাকতে পারে। এসসির ক্ষেত্রে 48 থেকে 49 এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 48 থেকে 50 কাট অফ থাকার চান্স কিন্তু রয়েছে। তো তোমাদের মেল এবং ফিমেল ক্যান্ডিডেটের ক্যাটাগরি ওয়াইজ গ্রুপ সির কাট অফ আমি কিন্তু জানিয়ে দিলাম। তোমাদের যাদের যাদের এই কাট অফটা রয়েছে, মানে এই রকম মার্কস উঠছে ক্যালকুলেশন করে দেখেছো, তারা কিন্তু তোমাদের টাইপিং টেস্টের জন্য রেডি হতে শুরু করে যাও। এবারে আমরা জানবো গ্রুপ ডি এর মেল এবং ফিমেল কাট অফ। দেখো, এখানে তুলনামূলকভাবে তোমাদের কাট অফটা কিন্তু বেশি যাবে। দেখো, ইউআর ক্যাটাগরির কাট অফ 37 থেকে 38-এর মধ্যে কিন্তু যেতে পারে, ঠিক আছে। এই 38 বা এখানে 39ও কিন্তু হতে পারে, ঠিক আছে। তাহলে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে 37 থেকে 38 পর্যন্ত কিন্তু যেতে পারে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে 35 থেকে 36, এসটির ক্ষেত্রে 31 থেকে 32, এসসির ক্ষেত্রে 33 থেকে 34, ঠিক আছে, এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 33 থেকে 35। তাহলে এটা হচ্ছে পুরোটা মেল ক্যান্ডিডেটের
কিন্তু গ্রুপ ডির কাট অফ। ঠিক আছে, তোমাদের এই কাট অফটা থাকলে তোমরা এই ইন্টারভিউর জন্য কিন্তু রেডি হয়ে যাও। এবং ফিমেল ক্যান্ডিডেটের কাট অফটা দেখো, গ্রুপ ডি এর 35 থেকে 36 ইউআর ক্যাটাগরির কাট অফ যেতে পারে। ঠিক আছে, ওবিসির ক্ষেত্রে 33 থেকে 34 কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসটির ক্ষেত্রে 29 থেকে 30, এসসির ক্ষেত্রে 31 থেকে 32 এবং ইডব্লিউএস এর ক্ষেত্রেও কিন্তু 31 থেকে 32। তো এই কাট অফটা কিন্তু ফিমেল ক্যান্ডিডেটের গ্রুপ ডিতে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো তোমাদের যাদের এই নাম্বারটা উঠছে, ঠিক আছে, তোমরা হিসাব করে যদি দেখে থাকো যে এইরকম নাম্বারটা যদি তোমাদের উঠছে, তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। এবার আমাদের 3 নম্বর প্রশ্ন যেটা ছিল মাথায়, সেটা হচ্ছে ইন্টারভিউ এবং টাইপিং টেস্টে আমাদেরকে কিরকম নাম্বার তুলতে হবে যাতে কাট অফ নাম্বারের সঙ্গে সেইটা যোগ হলে আমরা জবটা পেয়ে যাব। ঠিক আছে, পুজোর আগে জবটা পেয়ে যাব। দেখো, গ্রুপ সিতে ইন্টারভিউতে মোট নাম্বার রয়েছে 10 এবং টাইপিং টেস্টে 15। ঠিক আছে, তাহলে এই 25 নম্বর রয়েছে। প্রথমে আমাদের কি হবে? টাইপিং টেস্ট। ঠিক আছে, প্রথমে আমাদের টাইপিং টেস্ট হবে। তাহলে টাইপিং টেস্টে এই 15 নম্বরের মধ্যে কত নাম্বার তুলতে হবে? তাহলে আমরা নেক্সট স্টেপ কোয়ালিফাই করব ইন্টারভিউর জন্য। মিনিমাম তোমাকে 10 থেকে 12 নম্বর কিন্তু তুলতেই হবে। ঠিক আছে, কারণ কম্পিটিশনটা কিন্তু খুবই হাই। 10 থেকে 12 নম্বর মিনিমাম কিন্তু তোমাকে তুলতেই হবে। এবারে ইন্টারভিউ, যদি তোমরা টাইপিং টেস্টে কোয়ালিফাই করে ইন্টারভিউ পর্যন্ত যাও, তাহলে ইন্টারভিউ মোটামুটি 10-এর মধ্যে 7 থেকে 8 নাম্বার তুলতে হবে এবং এই নাম্বারটা তুললে তোমার কিন্তু চাকরি কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, এবারে আমরা যদি গ্রুপ ডির ক্ষেত্রে দেখি, গ্রুপ ডি তো শুধু ইন্টারভিউ রয়েছে 5 নাম্বার। সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে যাদের কাট অফ ধরো ক্লিয়ার হবে, তাদের ক্ষেত্রে মোটামুটি 3 থেকে 4 নাম্বার কিন্তু এখানে তুলতেই হবে। ঠিক আছে, যদি 3 থেকে 4 নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু গ্রুপ ডি চাকরি অনেকটাই কনফার্ম হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা লাইক করো এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।